এই মেয়েটি একটি ছেলেকে অনেক ভালোবাসতো। ছেলেটি এই মেয়েটিকে বলে, তুমি কি পেন্টিং করতে পারো? এই মেয়েটি বলে, আমি তো পেন্টিং করতে পারি না। তখন সেই ছেলেটি মেয়েটিকে বলে, তুমি যদি সুন্দর করে পেন্টিং করে দিতে পারো তাহলে তোমাকে আমি ভালোবাসবো। মেয়েটি তার ঘরে এসে আবল তাবল পেন্টিং করা শুরু করে দেয়। আসলে এই মেয়েটি সেই ছেলেটিকে অনেক ভালোবাসতো। এটি সেই ছেলেটিকে কখনোই হারাতে চায়নি। সেই সুন্দর করে পেন্টিংটি আঁকানো শুরু করে দেয়। এই মেয়েটি তার মতো একটি পেন্টিং আঁকিয়ে তার বয়ফ্রেন্ডকে উপহার করতে চায়। মানে লেখাটির জন্য সবাই প্লিজ লাইক সাবস্ক্রাইব করে যাবেন। বাবা, মেয়েটি তো পেন্টিংটি একদম শেষ করে দিল। পেন্টিংটি অনেক সুন্দর হয়েছে। আমি তো প্রথমে ভেবেছিলাম এই মেয়েটি পেন্টিং করতেই পারবে না।